কেন গো? চির সুখের দেশ এই পৃথিবী, চির সুখের দেশ এই পৃথিবী। কোনো ছলনাই বাঁচে না কোথাও, শুধু ভালোবাসাই চিরজীবী। এমন হয় না কেন গো? সুন্দর হয় যার অন্তর, পৃথিবীতে সেই হয় বেশি সুন্দর। সুন্দর হয় যার অন্তর, পৃথিবীতে সেই হয় বেশি সুন্দর। পরের স্বার্থ নিয়ে সকলেই হয় বেহিসাবি। এমন হয় না কেন গো? তোমার মনের দেশে যখন গিয়েছি এসে, সুখের ইন্দ্রপুরী না হলো, দুঃখ ব্যথায় ভরা ঘর তো হবে। আপন না হও যদি পর তো হবে, যখন জমেছে মেঘ আকাশে। বাহ, কবিতার ডায়েরি। অনেকদিন পর কবিতা পড়তে ইচ্ছে করছে। ভাবনার তরি আজ স্রোতের টানে। আমার প্রিয় কবিতা সময় অসময়। এক একটি সময় শুধু রাতের পর রাত, শেষ হয়ে এসেছে সকাল। স্বপ্ন থেকে বন্ধুত্বের গাঢ় অন্ধকার গভীর থেকে আরো গভীরতর হয়। এক একটি দিনে যেন এক একজন অচেনা বোরখায় ঢাকে সমস্ত শরীর। কিছুতেই চেনা মুখ খুঁজেও পাই না। পায়ের নিচের মাটি বড় বেশি টলমল করে এক একটি সময়ে। বুঝি ঝড় কিংবা ঝড়ের মতো কিছু এঁটো কলা পাতার মতো আমাকেও সঙ্গে নিয়ে ওড়াউড়ি করে। বাগানের সব ফুল বাসি মনে হয় এক একটি সকালে। এক একটি সময় যেন দুরন্ত স্মৃতির ঢেউ বড় বেশি ভাঙচুর করে। তাই এক একটি রাত এভাবেই কেটে যায়। খুঁজে খুঁজে মনের খাতার পাতাগুলো দেখতে পারো হয়তো, ভিজি ভিজি স্মৃতিগুলো কি যে বলে তোমাকে। আমার এই ছন্ন ছাড়া জীবন গোছানো হয়ে উঠতে পারলাম না কোনোদিন। এই তার নমুনা। এর মধ্যে ভালো লাগে অগোছলার মধ্যেই একটি লেখা, সেটা যদি গোছানো হয় খারাপ কি? এভাবেই চলুক না। লিখছিলাম কিছুক্ষণ আগেই একটা কবিতা লিখলাম। আর সকালে যে কবিতাটা লিখেছি মনের গভীরে, পুরনো সেদিনের কথা থাক না বাকি, কি আছে তাতে, সবই কেবল ফাঁকি। সেদিনটা তো নেই, আর আজ বেড়েছে দূরত্বটা বেশি।
একটু একটু পশ্চিম দিগন্তে সূর্য যাবে চলে, ধীরে ধীরে আধার নামবে ধরণী তলে। চোখের আধার, মনের দোলা চলতা, আছি তবু থাকবে না যেন কেউ। তবু আছে 12 মাসার গান, ফুল্লরা শান্তি পায়নি কোনো দিন। বেহুলা দাঁতে দাঁত চেপে করেছে লড়াই, চাঁদের প্রতাপেও করেনি মাথা নত। খঞ্জনার মতো নেচেছে দেবতার স্বর্গে, সীতাকে দিতে হয়েছে অগ্নি পরীক্ষা। তবুও লক্ষণের গণ্ডি করেছে অতিক্রম, অদম্য ভালোবাসার টানে। পুরানো সেই কথা, বাৎসল্য প্রেম ভালোবাসা গণ্ডি মানে না। শৃঙ্খলিত জীবন পায় না ভালোবাসা, অতীত হারায় না, মনে করায়। স্মৃতি বড় মধুর, দূরে ছড়ায় না, বড় বেশি কাছে টানে। এই অগোছলা জীবনে, অগোছল পরিবেশে এই কবিতাই আমায় বড় টানে, আর সেটারই প্রতিফলন এই জিনিস। আলোর ঠিকানা খুঁজে নিয়ে যে পাখি আধার গেছে পেরিয়ে, চোখে শুধু তারি ছবি আঁকি। ভালোবাসার রং, ভালোবেসেই রংটা করেছি। আসলে রংটাই তো মানুষের জীবন। এই রঙের মধ্যে আনন্দ, কেউ এই রঙের মধ্যে বিরহ খুঁজে পায়। আর আনন্দ বিরহের মধ্যেই চলে আসে নানান কবিতা। আসলে আলোর রংটা ঠিক এইরকম হলুদ। আলো যেমন মানুষকে একটা জগতে, আনন্দের জগতে পৌঁছে দেয়, ঠিক তেমনি এই হলুদ আনন্দ, এই আলো মানুষের জীবনকে শেষ করে দেয়। এই নিয়ে একটা কবিতা লিখেছিলাম, আলো জ্বললেই অন্ধকার। আলো জ্বললেই পোকারা আসে ধেয়ে, চোখ খুললেই আয়নায় প্রতিবিম্ব। দ্রাক্ষাকুঞ্জ কোনোদিন চোখে দেখিনি, কিন্তু ভালোবাসার যে প্রতিবিম্ব সেটা দেখেছি। আলো দেখে পোকারা ছুটে আসে, আর সেই আলোতেই পুড়ে মরে তারা। আর সেই হলুদ যেন একটা মরণের প্রতীক, একটা জীবনের শেষ প্রান্তের প্রতীক। অথচ সেই আলোই মানুষকে আলোকিত জীবনে পৌঁছে দেয়। আর সেই আনন্দের কবিতায় আলো জ্বললেই অন্ধকার। আমার এক ছোট্ট বারান্দা, আমার জীবন, আমার প্রাণ। বোধহয় সেই বলে যে মানুষের মৃত্যুতেও 3.5 হাত চায় না। আমার বোধহয় সেই একটি ছোট্ট বারান্দার একটা ছোট্ট ইহলোক থেকে পরলোকে যাওয়ার একটা পথ। প্রকৃতির
সবুজ গাছপালা বড় বেশি আনন্দ দেয়। আর ঠিক এই জায়গাটাতে বসেই না লিখতে ভীষণ ভালো লাগে। মাঝে মধ্যে লিখে ফেলি দু একটা কবিতা। জ্যোৎস্না রাত, চাঁদের আলো ছিটকে পড়ে, ঠিকরে পড়ে এই জায়গায়। তারই মাঝে নিস্তব্ধ গ্রামীণ সমাজের চতুর্দিকে প্রকৃতির গাছপালা, তার মাঝে বসেই কবিতা লিখি মাঝে মধ্যে। তারই একটা দিক, তারই একটা নিদর্শন। ছোট্ট একটি কবিতা আপনাদের সামনে তুলে ধরি। যেমন অনুভূতি, কয়েকদিন আগেই লেখা কবিতা। কবিতার নাম অনুভূতি। স্বপ্ন প্রেমিককে আলিঙ্গন করেছিল। সাহসী স্বপ্নে রাতের শেষে স্বপ্ন এসেছিল প্রেমিকা বেশে। প্রেমিকার ছুঁয়ে দেয় চিবুক, ললাট স্পর্শে জন্ম হয় অপার আনন্দময় অনুভূতি। স্বপ্ন এখন প্রেমিকা, মনের গভীরে লাগে আগুন। সে কোনো রূপাঞ্জন নয়, সৃজনশীল এক কবিতা। স্বপ্ন আর প্রেমিকের সম্মিলিত উচ্চারণে। খুব ভালো লাগলো কবিতাটা। আমার নিজেরই মনে হয়েছে যে কবিতাটা বেশ আমার মনকে নাড়া দেয়, এবং এই জায়গায় বসে, এই প্রকৃতির বুকে বসে কবিতাটা আমাকে মাঝে মধ্যেই নাড়া দেয়। মাটিতে জন্ম নিলাম, মাটি তাই রক্তে মিশেছে। মাটিতে জন্ম নিলাম, মাটি তাই রক্তে মিশেছে। এ মাটির গান গেয়ে ভাই জীবন কেটেছে। মাটিতে জন্ম নিলাম, মাটি তাই রক্তে মিশেছে। মাটিতেই জন্ম নিলাম, মাটি তাই রক্তে মিশেছে। আসলে গ্রামের মাটি আমার কাছে সব। এই মাটিতে জন্মেছি, মাটিতেই বেড়ে ওঠা। সেখান থেকেই নতুন করে সব কিছু পাওয়া। আজকে যে মেঝেতে বসে আছি সেটাও যেন মাটি, যদিও একটু পরিবর্তিত আধুনিক রূপ, তবু মাটিতেই বসে আছি। মাটি খুব বেশি আনন্দ দেয়, মাঝে মাঝে নাড়া দেয়। এই গ্রামীণ পরিবেশে বসে মাটির বুকে ফসল ফলা দেখি, সেই আনন্দে উদ্বেলিত হই। আর তাই মাটি এবং প্রকৃতি এদের নিয়ে মাঝে মাঝে লিখতে ইচ্ছা করে, কিছু কিছু কবিতা লিখি। সেরকমই একটি কবিতা, টিকে থাকা। গাছের ডালপালা ছড়িয়ে পড়ে অনধিকার কৌতূহলে। তার শিকড় মাটির গভীরে, তল পাবে না কোনো দিন। এখনো মনে করায় হারানো আর পাবার মাঝে বহমান একটা জীবন, একটা আশা, একটা নিরাশার ক্ষণ। ভালো লাগাগুলো পাখিদের মতো ডানা মেলে উড়ে যায়, ভালোবাসা হয়ে ওঠে বিচিত্রমুখী। তখন শাবকটির নতুন মুখ চোখে ভাসলেও আর পুরাতন প্রিয় মুখ ভেসে ওঠে মনের আঙিনায়। ডালের আগায় ছোট্ট নরম পাতাটিও স্বপ্ন দেখে ভালোবাসার। ভালোবাসার মাঝেও পাতা ঝরে পড়ে,
দূরে চলে যায় অনেকে, তবুও কচি পাতাটি নিজেকে ব্যস্ত রাখে নতুনের সন্ধানে। স্বপ্ন দেখে জীবনের প্রয়োজনে। প্রসারিত ডালে বসে কত অজানা পাখি স্নিগ্ধ ছায়ায় বসে কেউ বা তাকে আপন করে নিতে চায়। হয়তো এটাই নিয়ম, এটাই জীবন, এটাই চলার পথ, এটাই টিকে থাকার উপায়। সেই টিকে থাকার উপায় মাটির বুকে বসে পরিবর্তনশীলতার সঙ্গে লড়াই করে টিকে থাকাটাই হচ্ছে জীবন। সেই জীবনের কবিতা টিকে থাকা। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু। না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমার, বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখা। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, এটা আমার কাজের টেবিল। এই টেবিলে বসেই কত প্রেমপত্র লিখেছি, কখনো বা কবিতা, কখনো বা গদ্য। আসলে যা কিছুই পরিবর্তন হোক না কেন, তার সঙ্গে ঠিকানাও বদলে যায়। কিন্তু মাঝে মাঝে মনে হয়, জানেন তো, সত্যিই কি ঠিকানা আমাদের বদলে যায়? সত্যি কি আমাদের ঠিকানা বদলে ফেলতে পারি? হ্যাঁ, শহর থেকে গ্রাম উঠে যেতে পারে, শহর থেকে গ্রামে যেমন আসতে পারি, আবার গ্রাম থেকে শহরেও যেতে পারি। কিন্তু আমরা সবাই কিন্তু একই ঠিকানায় দাঁড়িয়ে থাকি, এই প্রকৃতির বুকে, এই মাটির বুকে। ঠিকানা আমাদের আসলে বদল ঘটে না। এইসব নিয়ে কবিতা লিখতে ইচ্ছে করে, তাই ওই যে প্রথমে বলেছিলাম, ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু। চিরকালই কি ঠিকানা হারিয়ে ফেলবে? এই হারানোটাও আমাদের এক সৃজনশীলতার দিক। হারানোর মধ্যেও নতুন কিছুকে আমরা পেয়ে যাই। কে যে কোথায় কখন হারিয়ে যায় তাই বাকে জানে। এই যেমন দেখুন না, এই দীঘায় বেড়াতে গিয়ে দীঘার সমুদ্রের পাশে বসে থেকে একটি কবিতা লিখে ফেললাম, নীল চোখের তারা। নিস্তব্ধ নিঝুম গাঢ় অন্ধকার নেমেছে দীঘা ঝাউবনের ফাঁকে ফাঁকে। সৈকতে ফিস ফিস গুঞ্জনের কলরব। তখনও ক্ষীণাকায় ক্লান্ত ঘোড়াগুলো জাবর কেটে চলেছে। অতৃপ্ত হৃদয় হয়তো বা কিছু পেতে চায়। নীল সমুদ্র পাড়ে আছড়ে পড়ছে তার উচ্ছল যৌবন নিয়ে। কিন্তু না, ক্ষণিক তট ছুঁয়ে চলে যায় বহু দূরে। কে জানে কোন সে ওপার? অর্ণবিকা, চপলা, মথুরা, সুহাসিনী,
তোমার ওই নীল চোখের তারায় আমি ডুবতে চাই। কবিতাটায় তো মার্জনা করবেন, আমি একটু কবিতাটায় অর্ণবিকা শব্দটা ব্যবহার করেছি। সমুদ্র অর্ণব, তাকে আমি লিঙ্গান্তর করে অর্ণবিকা ব্যবহার করেছি। ধৃষ্টতা মার্জনা করবেন। আমার মনে হয়েছে সমুদ্র আমার প্রেমিকা, আমি সমুদ্রকে কাছে পেতে চাই। সমুদ্র আমার বড় আপন, আমার ঠিকানা বোধ হয় এই জগতেরই যে সৃষ্টি ছিল তার প্রথম যে রূপ জল, সেই জল অর্ণব সমুদ্র, সেটাই আমার কাছে তার যে নীল চোখের তারা আমাকে বড় বেশি তোলপাড় করে। তারই একটা বহিঃপ্রকাশ এই নীল চোখের তারা। ঠিকানা আমাদের এক, মাঝে মধ্যে হারিয়ে যাই, আর হারানোটার মধ্যেই ফিরে পাওয়ার নতুন এক প্রচেষ্টা, প্রতিশ্রুতি। এমন কিছু শব্দ দিতে পারো যাতে কোনো শব্দ নেই, স্তব্ধ আমি শব্দে শব্দে ক্লান্ত। এমন কিছু শব্দ দিতে পারো যাতে কোনো শব্দ নেই, স্তব্ধ আমি শব্দে শব্দে ক্লান্ত। শিশির ঝরার শব্দ, পাখির পালক খসে পড়ার শব্দ, কুড়ি থেকে ফুলের ফোটার শব্দ, অথবা হারানো কাউকে দেখে চমকে ওঠার শব্দ। এমন কিছু শব্দ দিতে পারো যাতে কোনো শব্দ নেই, স্তব্ধ আমি শব্দে শব্দে ক্লান্ত। ঘুমের পায়ের শব্দ, নিস্তব্ধ দুপুরে কোনো অসৎ ছায়ের শব্দ, মনে মনে কিছু ভাবার শব্দ। কবিতা আমার প্রেমিকা, খুব কাছের। সেই কবিতাকে কোন ছোটবেলা থেকেই ভালোবাসতাম। একসাথে খেলাধুলা, একসাথে ঘোরাঘুরি, কত কথা, কত দৌড়ানো। সেই কবিতাই আমার আবেগ, সেই কবিতাই আমার ভালোবাসা, সেই কবিতাই আমার বিরহ। সেই কবিতা মাঝে মাঝে আমাকে যেন কেমন দুমড়ে দিয়েছে। সেই কবিতা আমার মনের মধ্যে এক যন্ত্রণা শিরায় শিরায় বইয়ে দিয়েছে। আর সেই কবিতায় কখনো বা ঘুমের ঘোরে আমায় আদর করে গেছে। পরের দিন সকালে উঠেই হয়তো কলমটা চালিয়েছি, সেই ভালো লাগা, সেই ভালোবাসার 4টি লাইন লিখে ফেলেছি। এই কবিতা আমার প্রেমিক, এই কবিতাই আমার জীবনের সব কিছু, আনন্দ, আহ্লাদ, সংসার, জীবন সবের মধ্যে রয়ে গেছে। কবিতা আমায় কতটা ভালোবেসেছে জানি না। তবু
তবুও সেই ভালোবাসাটাই আমার জীবনের এক চলার পাথেয়। সেই ভালোবাসায় আনন্দ আছে, বেদনা আছে। তাই তো বলতে ইচ্ছে করে, সে ভালোবাসায় ফুল না থাকো, কাঁটা হয়ে থাকি না। আমি ফুল না হয়ে কাঁটা হয়েই বেশিলাম, ও আমি ফুল না হয়ে কাঁটা হয়েই বেশিলাম। জানি না কোন ভুলে তোমার আঁচলে জড়ালাম, আমি সুখ না হয়ে দুঃখ হয়েই বেশিলাম। কেন যে তোমার বুকের দীর্ঘ শ্বাস ঝরালাম। গোলাপে কাঁটা বলে কেউ কি গোলাপ তোলে না। সর্বনাশের সোজা পথে, সর্বনাশের সোজা পথে কেউ কি চলে না নিশিরাতে। হাজার প্রহরী থাকে তবু কি দুয়ার খোলে না, খোলে না। গোলাপে কাঁটা বলে কেউ কি গোলাপ তোলে না। সেই গান আর কবিতা, তারই একটা মেলবন্ধন মাঝে মধ্যে করতে ইচ্ছে করে। সেরকমই দু একটা লাইন, একটা কবিতার ছোট্ট অংশ। গোলাপের ভালোবাসা। গোলাপের কাঁটা আছে, রূপ আছে অঙ্গেতে, তবুও মুখপানে চেয়ে আছে তোমার সনে মিশিতে। তোমার বদনখানি না চাহে তার পানে, চোখ দুটি স্থির আছে, বদ্ধ আছে কোন মনে। গোলাপের গন্ধ আছে, গোলাপ জানে ভালোবাসিতে, সোহাগ দেখাও তাকে তোমার সুন্দর হাসিতে। তারই সঙ্গে সঙ্গে সেই একটা কি যেন একটা কবিতা লিখেছিলাম, মনে পড়ছে, আপনাদের একটু শোনাচ্ছি, দু চার লাইন একটুখানি শোনাই। একটা একটু অন্য ধরনের, কোথায় যেন কবিতাটা একটু একটু পড়েছিলাম, তার সূত্র ধরেই একটা কবিতা বানিয়েছিলাম, হয়তো মৌলিক কবিতা নয়। একটা এই দুটোর মধ্যে অদ্ভুত অদ্ভুত কি গান এবং কবিতার মধ্যে একটা মেলবন্ধন। যেমন গোলাপের ভালোবাসা বললাম, তেমনি একটা কবিতা প্রেম। চাতক আকাশ জানে না, ওরাটুকু জানে, আকাশের জলটুকু খেতে চায়। আকাশের খুব কাছে গেলে বোঝা যায় আকাশ কোথাও নেই, শুধু মিথ্যে নীল আমন্ত্রণ। প্রেম আকাশের মতো নির্মল, জল নেই আকাশে। এই যেন গান আর প্রেমের কবিতার এক অপূর্ব মেলবন্ধন। চেষ্টা করি এই টেবিলে বসে মাঝে মধ্যে লিখতে ইচ্ছে করে, বলতে ইচ্ছে করে, বলার চেষ্টা করি। মন রে বলি শুন, তুই ছাড়া কে আপন। মন রে যাস না ছেড়ে মিথ্যে বাহানায়। মন রে কাছে আয়, আকাশ খোলা জানালায়,
প্রকৃতি, তার মাঝে একখণ্ড নীল আকাশ মনকে বড় নাড়া দেয়। গাছের ডালে কি সুন্দর দুটো পাখি বসে আছে। পাখি তো হতে পারলাম না। মাঝে মাঝে মনে হয় পাখিদের মতো উড়ে যায় দূর থেকে দূরান্তরে, ওই নীল আকাশের বুকে উড়ে বেড়ায়। মন কাকে খুঁজে ফির উড়ালি হাওয়ায়, মন রে তোর মনের হদিশ খোঁজা বড় দায়। তোর জন্য যত্নে সাজাই প্রেমেরই আটচালা, মন রে তুই খামখেয়ালি ঘরে ফিরে আয়। ও মন রে কোথায় মনের মানুষ পাওয়া যায়, তাকে মনের ঘরে আগুন দিয়ে রাখিস পাড়ায়। মন রে বলি শোন তুই ছাড়া কে আপন, মন রে যাস না ছেড়ে মিথ্যে বাহানা। ওই মুক্ত ডানা মেলে উড়ে যাওয়াটাই তো আনন্দ। প্রকৃতির কাছে ডানা মেলে উঠতে পারাটাই হচ্ছে জীবন। মন রে কাছে আয়, আকাশ খোলা জানালায়, তোর বুকে মাথা রাখি নরম জোছনায়। আলতো খেয়ালি বৃষ্টি কাজলে, লজ্জা মাখানো মেঘলা আঁচলে। কথা দেওয়া ছিল সন্ধে দুপুরে, ছুঁয়ে দিলে আমায় সুহাগে আদরে। আমি জানি আজীবন শুধু ভুল করে গেছি, তবুও অনেক কিছু চাই। সেই চাওয়ার মধ্যে আনন্দ, চাওয়ার মধ্যেই সৃজনশীলতা। সেখান থেকেই বেরিয়ে আসে নবভাবনা, হয়তোবা হারানো অথবা না পাওয়ার সেই প্রেম। মন রে কাছে আয়, আকাশ খোলা